ইংলিশ কেয়ারে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের বিষয় কানেক্টরস অর লিঙ্কার্স। খুবই পরিচিত একটি বিষয় যেটা এসএসসিতে আছে এবং এইচএসসিতেও আসে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আসে। সাবস্ক্রাইব মাই চ্যানেল প্লিজ। কানেক্টরস মূলত এমন কিছু অ্যাডভার্ব ও কনজাংশন যা সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের মাঝে সংযোগ, বিয়োগ বা ধারাবাহিকতা ফ্লো রক্ষা করে। যেমন অ্যান্ড, অ, বাট, ইয়েট, স্টিল, বিকজ, রিয়েলি, অ্যাকচুয়ালি, হু, হুইচ, হোয়াট, হোয়েন, হাউ, দ্যাট, অ্যাজ, সিন্স ইত্যাদি। তাহলে আমরা দেখলাম কানেক্টরস মূলত এমন কিছু অ্যাডভার্ব এবং কনজাংশন যা সেন্টেন্সে যোগ, বিয়োগ বা সেন্টেন্সের ফ্লো রক্ষা করে। ফ্লো রক্ষা করে মূলত কানেক্টরসের মেইন পারপাস। আশা করি বুঝতে পেরেছেন। লেটস হ্যাভ এ লুক। সেন্টেন্সের ধারাবাহিকতা রাখতে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, দেন, নেক্সট, ফাইনালি ইত্যাদি ব্যবহৃত হয়। If you want to be a good student, you want to do certain things. যেমন firstly, you have to study hard. Secondly, you must go to college daily. Thirdly, you must sit on the first bench. Then, you must listen to your teachers. Finally, etc. তাহলে একটি সেন্টেন্সের ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা ব্যবহার করতে পারি ফার্স্ট অথবা অ্যাট ফার্স্ট অফ অল, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, দেন, নেক্সট, ফাইনালি ইত্যাদি। তাহলে ফার্স্টলি ইউ হ্যাভ টু স্টাডি হার্ড। সেকেন্ডলি, ইউ মাস্ট গো টু কলেজ ডেইলি। থার্ডলি, ইউ মাস্ট সিট অন দ্য ফার্স্ট বেঞ্চ। Fourthly, or then, you must listen to your teacher. Finally, you must go to your goals. আমরা এভাবে সেন্টেন্সের ধারাবাহিকতা যদি তোমরা দেখতে পাও কোশ্চেনে, তাহলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, দেন, ফাইনালি, নেক্সট এগুলো ইউজ করবে। আশা করি এই লেসনটা বুঝতে পেরেছ। চলুন পরবর্তীতে কী হয় দেখা যাক। সেন্টেন্সের মাঝে সংযোগ ঘটাতে অ্যান্ড, অ্যাজ ওয়েল অ্যাজ, বোথ অ্যান্ড, নট অনলি বাট অলসো, আইদার অর, নেদার নর, দ্য সেম অ্যাজ অথবা দ্যাট বসে। যেমন রহিম ড্যাশ করিম গো টু কলেজ, তাহলে বলতে রহিম অ্যান্ড করিম। বাট নাম্বার 2, রহিম ড্যাশ করিম গোজ টু কলেজ, এখানে ভার্বটার দিকে খেয়াল করো, ভার্বটা সিঙ্গুলার হয়ে গেছে, ইয়েস যোগ করা আছে। তাহলে এখানে অ্যান্ড দেওয়া যাচ্ছে না, অ্যাজ ওয়েল অ্যাজ দিতে হবে। রহিম অ্যাজ ওয়েল অ্যাজ করিম গোজ টু কলেজ। দেখো একটা সেন্টেন্সের নাউন অথবা অ্যাডজেক্টিভের পরে যদি দুইটা গ্যাপ থাকে আগে পরে, তাহলে নট অনলি বাট অলসো, বোথ অ্যান্ড, আইদার অ, নেদার নর এরকম আমরা দিতে পারি। তবে নট অনলি রহিম বাট অলসো করিম ওয়েন্ট টু কলেজ, বোথ রহিম অ্যান্ড করিম ওয়েন্ট টু কলেজ। আইদার করিম নর, আইদার করিম অ রহিম ওয়েন্ট টু কলেজ। দিস ইজ দ্য সেম বুক অ্যাজ আই ওয়ান্ট, অথবা দিস ইজ দ্য সেম বুক দ্যাট আই ওয়ান্ট। তাহলে আমরা দেখলাম সেন্টেন্সের মাঝে সংযোগ ঘটাতে আমরা এই কনজাংশনগুলো ইউজ করতে পারি। অ্যান্ড, অ্যাজ ওয়েল এজ, বোথ অ্যান্ড, not only but also, either or, neither or nor, the same as অথবা that। যেমন রহিম অ্যান্ড করিম go to college, রহিম as well as করিম goes to college। আশা করি বুঝতে পেরেছেন। বিয়োগ বোঝালে অ, বাট, yet, still, on the other hand, on the contrary, whereas, রাদা, ওয়াইল এগুলো বসে। যেমন
Karim or Rahim goes there. Karim or Rahim goes there. He is honest but poor. He is honest but poor. He is honest while whereas on the contrary, on the other hand, his brother is dishonest. সে সৎ, অপরদিকে তার ভাই অসৎ। তাহলে আমরা দিতে পারি হি ইজ অনেস্ট অন দ্য কন্ট্রারি, অথবা অন দ্য আদার হ্যান্ড, অথবা ওয়ারিয়াস, অথবা ওয়াইল, যেখানে বা অপরপক্ষে হিজ ব্রাদার ইজ ডিসঅনেস্ট। তাহলে আমরা দেখলাম সেন্টেন্সের মাঝে যদি বিয়োগ ঘটানো হয়, বিয়োজক সৃষ্টি হয়, তাহলে অর, বাট, ইয়েট, স্টিল, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ওয়ারিয়াস, রাদার, ওয়াইল এগুলো বসে। এক্সাম্পলগুলো দেখলে সহজেই বুঝতে পারবেন। যেমন করিম অর রহিম গোজের, এখানে অ্যান্ড দেওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে ভার্ব সিঙ্গুলার আছে, সুতরাং অর দিতে হবে। করিম অর রহিম গোজ দেয়ার, হয় করিম না হয় রহিম গেছে। হি ইজ অনেস্ট বাট পোর, সে সৎ কিন্তু গরিব, অথবা এভাবে হতো হি ইজ পোর বাট অনেস্ট, এটাও বলা যেত। হি ইজ অনেস্ট, সে সৎ, দেখো কমা দেওয়া আছে, কিন্তু অথবা অপর দিকে, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ওয়ারিয়াস অথবা ওয়াইল, হিজ ব্রাদার ইজ ডিসঅনেস্ট, সে সৎ কিন্তু তার ভাই বা অপর পক্ষে বা অপর দিকে তার ভাই হচ্ছে অসৎ। আশা করি বুঝতে পেরেছেন। লেটস হ্যাভ এ লুক অন দ্য নেক্সট। কারণ বা কারণে বোঝালে অ্যাজ, সিন্স, বিকজ, বিকজ অফ, ফর, ডিউ টু, ওয়িং টু বসে। তাহলে কারণ অথবা কারণে যদি বাংলা মিনিং এরকম হয়, তাহলে আমরা এখানে অ্যাজ, সিন্স, বিকজ, যেহেতু সেহেতু বোঝালেও দেওয়া যেতে পারে, বিকজ অফ, ফর, ডিউ টু, ওয়িং টু বসে। যেমন ড্যাশ দ্য ওয়েদার ওয়াজ ব্যাড, যেহেতু আবহাওয়া খারাপ ছিল, আই কুড নট গো আউট, আমি বাইরে যেতে পারলাম না। আমরা দিতে পারি অ্যাজ অথবা সিন্স। কারণ বা কারণে বোঝালে আমরা দিতে পারি অ্যাজ, সিন্স, বিকজ, বিকজ অফ, ফর, ডিউ টু, ওয়িং টু। এখানে ডেসপাইট অথবা ইনস্পাইট অফ বসানো যেতে পারে, সত্ত্বেও বা কারণে একই মিনিং। যেমন এক্সাম্পল ড্যাশ দ্য ওয়েদার ওয়াজ ব্যাড, আই কুড নট গো আউট। তাহলে আমরা দিতে পারি সিন্স অথবা অ্যাজ দ্য ওয়েদার ওয়াজ ব্যাড, যেহেতু আবহাওয়া খারাপ ছিল, আই কুড নট গো আউট। এভরিবডি রেসপেক্ট হিম বিকজ হি ইজ অনেস্ট অ্যান্ড ফায়াস। আরও এক্সাম্পল দেখা যাক, ড্যাশ হিজ টাইমলি অ্যাকশন, আই কুড বি এবল টু কমপ্লিট দ্য ওয়ার্ক। আমরা এখানে বিকজ অফ দিতে পারি, বিকজ অফ, ডিউ টু, তার টাইমলি অ্যাকশনের কারণে আমি কাজটা করতে পেরেছিলাম। পিপুল রেসপেক্ট হিম বিকজ অফ হিজ অনেস্টি, ডিউ টু হিজ অনেস্টি, ফর হিজ অনেস্টি, যে কোনো একটা দিতে পারি। তারপরে ডেসপাইট অথবা ইনস্পাইট অফ হিজ স্টাডিং হার্ড, হি ফেলড ইন দ্য এক্সাম, তার পড়াশোনা করা সত্ত্বেও সে ফেল করলো। বাট অথবা বাট ফর অথবা ইনস্পাইট অফ হিজ প্রভার্টি হি ইজ অনেস্ট, তার দারিদ্রতা সত্ত্বেও সে সৎ। I am not happy because I am not enough wealth. I am not happy because I have not enough wealth. তাহলে আমরা দেখলাম এক্সাম্পল, প্রথমে বাট ফর দিতে পারি, ইনস্পাইট অফ দিতে পারি, ডেসপাইট দিতে পারি, বিকজ অফ দিতে পারি। নাম্বার 2তে বিকজ অফ দেওয়া যেতে পারে। নাম্বার 3তে ডেসপাইট অথবা ইনস্পাইট অফ হিজ স্টাডিং হার্ড, হি ফেলড ইন দ্য এক্সাম, এটা দেওয়া যেতে পারে। তারপর নাম্বার 4 ডেসপাইট হিজ প্রভার্টি অথবা ইনস্পাইট অফ হিজ প্রভার্টি, তার দারিদ্রতা সত্ত্বেও হি ইজ অনেস্ট, সে সৎ, এটা দেওয়া যেতে পারে। আই অ্যাম নট হ্যাপি, আমি সুখী নই, কারণ আই হ্যাভ নট এনাফ ওয়েলথ, আমার যথেষ্ট সম্পদ নেই। বিকজ আই হ্যাভ নট এনাফ ওয়েলথ। তাহলে আমরা ফরও এখানে দিই, ফর আই হ্যাভ নট এনাফ ওয়েলথ, ফরও এখানে কারণ বোঝায়। তাহলে আমরা দেখলাম একটা জিনিস যদি ফ্রেজ থাকে তাহলে বিকজ অফ, ইনস্পাইট অফ, ডিউ টু, বাট ফর এগুলো বসানো যাবে। আর যদি সাবজেক্ট ভার্ব থাকে তাহলে অ্যাজ, সিন্স, হোয়েন, টোয়েন এই টাইপের কিছু বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
কানেক্টরসের পরবর্তী ক্লাসগুলো দেখতে থাকুন। থ্যাঙ্কস ফর বিং উইথ SA কেয়ার।